হ্যালো এভরিওয়ান। অনেক বাবা মারাই আর ডাক্তার কাছে এসে বলেন যে এমন কিছু ওষুধ দিন যে বাচ্চাদের ঠান্ডা সর্দিটি পাতলা পটি দিয়ে বেরিয়ে যায়। তো এই যে ঠান্ডা সর্দি লাগলে এই যে পাতলা পটি দিয়ে ঠান্ডা সর্দিটি বেরিয়ে যায়, এই যে কনসেপ্ট, এটা কি ঠিক নাকি ভুল? এর অ্যান্সার হলো এটি পুরোপুরি একদম ভুল। বাচ্চাদের কোনো দিনও ঠান্ডা সর্দি পাতলা পটি দিয়ে বেরোয় না। আসলে কি হয়, বাচ্চাদের যখন ঠান্ডা সর্দি লাগে তখন অনেক সময় অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, আর অ্যান্টিবায়োটিক খেলে বাচ্চাদের পাতলা পটি হয়। তো মা বাবারা ভাবেন যে তাদের পাতলা পটি দিয়ে মনে হয় ঠান্ডাটি বেরিয়ে যাচ্ছে, কারণ বাচ্চাদের ঠান্ডা সর্দি কমতে থাকে আর পাতলা পটি করতে থাকে। তো তারা ভাবেন যে তাদের ঠান্ডা সর্দিটি মনে হয় পাতলা পটি দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর ২ নম্বর কী হয়, বাচ্চাদের ঠান্ডা সর্দি লাগলে বাচ্চা বারবার কাশি হয়, বমি করে, মুখের মধ্যে লালা হয়, সেই লালাটি বারবার পেটে গিয়ে জমা হয়। এই জন্য বাচ্চাদের বারবার লুজ স্টুল বা ডায়রিয়া হয়। তো এই জন্যে বাচ্চাদের ঠান্ডা সর্দি লাগলে পাতলা পটি হতে পারে। তো সেই জন্যে এমন কোনো ওষুধ নেই যেটা দিয়ে আপনাদের ঠান্ডা সর্দি পাতলা পটিতে বেরোবে। তো এটি ভুল। থ্যাংক ইউ।